কেমন হবে 14 মাস ধরে তোমাকে যদি একটি খোলা সমুদ্রে একটি বোটের সাথে ছেড়ে দেওয়া হয়, আর ওই বোটের কন্ট্রোল যদি তোমার হাতে না থাকে, না পারবে তুমি বাইরের দুনিয়ার সঙ্গে যোগাযোগ করতে, আর না পারবে কোনো তুমি মানুষের মুখ দেখতে, খাবার জন্য না থাকবে খাবার, আর পিপাসা মেটানোর জন্য না থাকবে পানি, মাথার উপরে না থাকবে ছাদ, আর ঘুমাবার জন্য না থাকবে সমতল জমি, যেদিকেই তুমি তাকাবে শুধু সামুদ্রিক ঢেউ আর সামুদ্রিক লোনা পানি তোমার চারদিকে। এই অবস্থায় কি তুমি সার্ভাইভ করতে পারবে, না জীবন যুদ্ধে তুমি হার মেনে চিরনিদ্রায় ঘুমিয়ে পড়বে? তোমার উত্তর হবে যে অবশ্যই আমি এই অবস্থাতে পড়তেই চাবো না। তাহলে শোনো, আজকে আমি তোমার মাঝে উপস্থিত হয়েছি রিয়েল জীবনের এক কাহিনী নিয়ে, যে স্টোরি শোনার মাঝে তোমার জীবন যুদ্ধে তুমি যেই পরিস্থিতিতেই থাকো না কেন, সেটাতে তোমার মধ্যে সারভাইভ করার ক্ষমতা জাগবে, আর তুমি হার না মেনে তোমার জীবন যুদ্ধে তুমি ঠিকই এগিয়ে যেতে পারবে। ভিডিওর ব্যক্তিটিকে চেনা থাকলে ঘটনাটি কার তুমি অবশ্যই বুঝতে পেরেছো, আর যদি না চিনে থাকো তাহলে অবশ্যই পুরো ভিডিওটি তুমি স্কিপ না করে দেখো, কারণ এই ভিডিওটি থেকে তুমি অনেক শিক্ষণীয় বিষয় পেতে চলেছো। ঘটনাটি শুরু হয়েছিল মেক্সিকোর এক সমুদ্র সৈকত কোস্টাজুল কোস্ট থেকে 17 নভেম্বর 2012 রোজ দিনের মতোই প্যাসিফিক ওশান মানে প্রশান্ত মহাসাগরে মাছ শিকার করার জন্য দুই বন্ধু সালভেডার অ্যালভেরেঙ্গার আর রে পারেস সিদ্ধান্ত নিয়েছিল। কিন্তু সমুদ্রে পাড়ি জমানোর আগ মুহূর্তে অ্যালভেরেঙ্গার জানতে পারে তার বন্ধু রে এর বদলে কটোবা নামের এক ফিশারম্যান এসেছে, যাকে সে ভালো মতো চিনত না। তারপরেও তারা তাদের প্রয়োজনীয় জিনিস নিয়ে বেরিয়ে পড়ে, উদ্দেশ্য প্যাসিফিক ওশান মাছ শিকার করার জন্য। তাদের টাইম ছিল একদিন বা 30 ঘন্টার মতো, তারপর তারা তাদের স্থানে আবার ফিরে চলে আসবে। কিন্তু তারা মাছ শিকার করতে করতে সমুদ্রের প্রায় 120 কিলোমিটার অব্দি চলে গিয়েছিল, যেখানে যাওয়াটা তাদের খুবই রিস্কি ছিল, যেটা অ্যালভেরেঙ্গার জানতো। কিন্তু তবুও সে সেটাকে অবহেলা করে আরো ভিতরে যেতে শুরু করলো, যেটার মাসুল স্বরূপ তাকে মোকাবেলা করতে হয়েছিল প্রচন্ড ঝড় বৃষ্টি আর জলোচ্ছ্বাসের সম্মুখীন। কিন্তু অ্যালভেরেঙ্গার এক্সপিরিয়েন্স থাকার কারণে সে তার বোটকে ঘুরিয়ে আবার কোস্টের দিকে পাড়ি জমায়। মূলত তার উদ্দেশ্য ছিল কোনো এক কিনারের দিকে যাবার, বাট প্রচন্ড ঝড়ের কারণে সে সামনের দিকে ভালো মতো দেখতে পাচ্ছিল না। এদিকে জলোচ্ছ্বাসের প্রচন্ড বেগ তার বোটকে কোথায় নিয়ে যাচ্ছে তার কোনো আইডিয়াই ছিল না। তাই সে ভয়ে জীবন বাঁচার তাগিদে বোর্ডে থাকা ফিশ রাখার বক্সে ঢুকে পড়ে কট পাখি নিয়ে। টানা 6 ঘন্টা বক্সবন্দি থাকার পরে অ্যালভেরেঙ্গার আর কটপা যখন বক্স খুলে বাইরে বেরিয়ে আসে, তখন তারা পরিস্থিতি একবারে নর্মাল দেখতে পায় এবং তাদের ঠিক সামনে কিছু দূরে একটি পাহাড়ও দেখতে পায়। তখন তাদের মধ্যে কিছুটা স্বস্তিরতা ফিরে আসে। তারা দুজন দুজনকে বলে যে চলো এবার ফিরে যাওয়া যাক। কিন্তু একটি কথা আছে যে নসিবের লিখন বদলানো বড় দায়। তারা বোটকে কিছু দূরে নিয়ে যাওয়ার পর হঠাৎ তাদের বোটের মোটরটি নষ্ট হয়ে যায় এবং বোটটি আটকে যায়। প্রচন্ড ঝড়ে তাদের বোটে থাকা জিপিএস ট্র্যাকারটিও ড্যামেজ হয়ে যায়। কিন্তু ভাগ্যবশত কিছুক্ষণের জন্য তাদের টু ওয়ে রেডিওটি কাজ করছিল। সেই টু ওয়ে রেডিওর মাধ্যমেই তার বসকে সে তাদের উদ্ধার করার জন্য জানায়। তার বস তাকে রেসপন্স দিয়ে বলে, তোমরা যেখানেই আছো সেখানেই তোমরা বোটের লাঙ্গর ফেলো এবং জিপিএস ট্র্যাকারটি অন করো। পাল্টা রেসপন্সে অ্যালভেরেঙ্গার তার বসকে বলে যে তারা তাদের লাঙ্গর সাথে আনেনি, এমনকি জিপিএস ট্র্যাকারটিও ড্যামেজ হয়ে গেছে। এমত অবস্থায় তার বস তাদের শান্ত থাকতে বলে এবং কি তাদের কাছে পৌঁছানোর আশ্বাস দেয়। তার ঠিক কিছুক্ষণ পরে তাদের একমাত্র যোগাযোগের মাধ্যম টু ওয়ে রেডিওর ব্যাটারিও ড্যামেজ হয়ে যায়। তখন তারা পড়ে যায় টেনশনে। তাদের যোগাযোগের একমাত্র মাধ্যম সেটাও তাদের বিপরীতে। এই কথা ভাবতে না ভাবতেই ঝড়ের আরেক প্রকোপ শুরু হয়ে যায়। এবার তারা সেই প্রকোপের সাথে পেরে ওঠে না। নিরুপায় হয়ে বাতাসের তেজ আর সমুদ্রের ঢেউ তাদের যেই দিকেই নিয়ে যাচ্ছিল তারাও সেই দিকেই চলে যাচ্ছিল। এভাবেই কেটে যায় 5 দিন। অন্যদিকে অ্যালভেরেঙ্গার বস তাদের খোঁজাখুঁজির জন্য 2 দিন যাবৎ সার্চ অপারেশন চালিয়ে যায়, কিন্তু তারা ব্যর্থ হয়ে তাদের মৃত মনে করে তাদের খোঁজাখুঁজি বন্ধ করে চলে যায়। এদিকে অ্যালভেরেঙ্গার আর কটবার মনে দীর্ঘ বিশ্বাস ছিল তাদের কেউ না কেউ অবশ্যই উদ্ধার করতে আসবে। এভাবেই তাদের সময় যেতে শুরু করলো। 1 দিন, 2 দিন, 5 দিন, 7 দিন, 1 মাস, 2 মাস, 4 মাস দিন অতিবাহিত হতে শুরু করলো, কিন্তু তাদের আশেপাশে তারা কাউকে দেখতে পেল না। বাট এখানে তোমার মনে একটি প্রশ্ন আসতে পারে যে তারা কি খেয়ে আর কিভাবে বেঁচে ছিল। তো অ্যালভেরেঙ্গার একটি সাক্ষাৎকারে জানিয়েছে যে সে তার জীবন খুবই কষ্টে অতিবাহিত করেছিল। খাবার জন্য সামুদ্রিক মাছ কচ্ছপ কাঁচা খেয়েছে, পিপাসা মেটানোর জন্য মাছ কচ্ছপের রক্ত এবং কি নিজের প্রস্রাব পর্যন্ত পান করেছে। কোনো সময়ে বৃষ্টি আসলে তা সংরক্ষণ করে পান করেছে। এভাবেই সে তার জীবন যুদ্ধে এগিয়েছিল। এদিকে প্রায় 8 মাস পেরিয়ে গেছে। কটবা তার নিজের উপরে আশা ছেড়ে দেয় আর বলে যে কেউ আর তাদের এই সমুদ্র থেকে ফেরত নিতে আসবে না। তারা আর বেছে
ফিরে যেতে পারবে না। এই ডিপ্রেশন, এই সেন্টিমেন্টালে পরে সে খাবার খাওয়া বন্ধ করে দেয়। কাঁচা মাংস আর নানা রকম খাবার খেয়ে এমনিতেই সে অসুস্থ হয়ে পড়েছিল। এভাবে থাকতে থাকতে হঠাৎ একদিন কোডোবা শেষ নিঃশ্বাস ত্যাগ করে ফেলে। তা দেখে আলভেরেঙ্গার খুবই ডিপ্রেশনে পড়ে যায় এবং সে অনেকবার নিজে সুসাইড করার চেষ্টা করে, কিন্তু জীবনের মায়া তাকে রুখে দিয়েছিল। এভাবে সমুদ্রে তার আরো কয়েক মাস জীবন অতিবাহিত হতে লাগলো, নিজের সাথে গল্প করতে করতে আর পরিবারের কথা ভাবতে ভাবতে। তবে হঠাৎ একদিন দূর এক প্রান্তে সে একটি আইল্যান্ড দেখতে পায়। সেই আইল্যান্ডটির নাম ছিল অ্যাডল আইল্যান্ড এবং অনেক কষ্টে সে সেই আইল্যান্ডে গিয়ে পৌঁছায় আর মাটি হাতে নিয়ে কান্না আনন্দে চিৎকার করতে থাকে। কারণ 14 মাসের উপরে মানে 438 দিন পরে সে কোনো মাটিতে পা রেখেছিল আর মানুষের অস্তিত্ব দেখতে পেয়েছিল। সেখান থেকে যোগাযোগের মাধ্যমে সে তার দেশে ফিরে এসেছিল এবং তার এই সাহসিকতার কথা দুনিয়াকে শুনিয়েছিল। তো এখান থেকে একটি শিক্ষাই পাওয়া যায় যে নিজের উপরে বিশ্বাস, নিজের ধৈর্য আর হাল না ছেড়ে দেওয়া একজন মানুষকে কঠিন থেকে কঠিন পরিস্থিতিতেও বের করে নিয়ে আসতে পারে। আর তার জলজ্যান্ত প্রমাণ অ্যালভেরেঙ্গার এই কাহিনীটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।